বাবু এ কোথায় নিয়ে এসছো গো? তাহলে অন্ধকার গো, অন্ধকার কারাগার। এখানে আমি চলে যাচ্ছি, বন্দী হয়ে থাক। মা গো তুমি কোথায় আছো? আমায় একটিবার এসে দেখে যাও। তোমার দেবদাসা অন্ধকার কারাগারে গো মা, একটিবার এসে দেখে যাও। আমি বন্দি কারাগারি মা, আমি বন্দি কারাগারি মা, আমি বন্দি কারাগারি। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে মা, আমি বন্দি কারাগারি মা, আমি বন্দি কারাগারি। মা গো তুই কোথায় আছো মা? একটু বলিস মা। সকাল আর রাত দুখানা রুটি দে, রুটি খেয়ে পেট ভরে নাম। রুটি রাতে দুখানা রুটি দে, রুটি খেয়ে পেট ভরে নাম। সকাল রাতে বুকের আঘাতে, সকাল রাতে চাবুকের আঘাতে আমার চোরে পরে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। চাবুকের আঘাত আর জলাশয়ে, চাবুকের আঘাত আর জলাশয়ে তার জানো ঘুম আসে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। কে কোথায় আছে বাবা? আমার এখানে চল আর না বাবা, আমার এখানে চল। কে কোথায় আছো বাবু? আমার একেবারে জল দাও না বাবু, আমার বুকটা ফেটে যাচ্ছে বাবু। কে কোথায় আছো? আমার একেবারে জল দাও। জল খাবি? আমি কারোর দুঃখ সহ্য করতে পারি না জানিস ভাই, তাই তোর জন্য জল নিয়ে চলে এলাম। দাঁড়া তোর বাঁধনটা খুলে দাও না বাবু, আমার হাতের বন্ধন খুলে দাও। দাও না বাবু, আমাকে জল দাও।
দেবদাস বাবু এই আমার কাছে এসো, ভয় নেই, এসো। আমি তোমায় মুক্ত করে দেব, কথা দিলাম। তৃষ্ণার বাড়ি দেব, ক্ষুধার অন্ন দেব, সব কিছু আমি তোমায় পরিপূর্ণ করে দেব। কিন্তু একটা কথা, কি কথা বাবু? শুধু আমার সঙ্গে বলবে হর পার্বতীর নাম। জয় মা শীতলা। হ্যাঁ মহারাজ। সহ্য হবে না, দেখতে দেবো না। কি হবে মহারাজ? সুন্দর পৃথিবীর বায়ু বাতাস চোখ দুটো আমি মাগো তুমি কোথায় মা? আমি আর কেন তোমাকে দেখতে পাচ্ছি না? তুমি একটিবার এসে দেখে যাও, তুমি একটিবার। মহারাজ ওর চোখ যখন অন্ধ করে দিয়েছেন মহারাজ, ওকে ছেড়ে দিন, আর দেখতে পাই। সকাল শর্মা, দেবদাসকে জিজ্ঞাসা করো ওর মায়ের নাম ভুলে কিনা। এই দেবদাস, দুটো চোখ অন্ধ হয়ে গেছে কিন্তু তুই প্রাণে বেঁচে যাস। তুই একবার ওই পচামুড়ির নাম বলে গিয়ে একবার হর পার্বতীর পূজা কর ভাই। না দাদা, আমার মায়ের নাম আমি কিছুতে বলতে পারবো না গো। জয় মা শীতলা। দাঁড়িয়ে থাকো ঘরে, নড়বি না চলবি না, না তো প্রাণে মারা যাবি রে। আমি আমি তোকে বলবো রে হর পার্বতীর নাম। জয় মা সকাল শর্মা, খড়গ নিয়েছ? হ্যাঁ মহারাজ। আমি ওকে শিরচ্ছেদ করবো। মহারাজ এই নিন মহারাজ। সকাল শর্মা, পা দুটো ধরো, ধরো। জয় মা, জয় মা, জয় মা। কে তুই? তুই তো আমাকে কোনোদিন দেখিস নি, তাহলে তুই আমাকে কেমন করে চিনবি? আমি হলাম শীতলের পুত্র, নাম মোর। নাম শুনবি না? যেই সুর হোস না কেন, প্রাণে যদি মায়া থাকে, এই মুক্তি আমার কাছ হতে তুই পালিয়ে যা। এই করবি তুই? যদি না যাই এই করবি তুই? আমি তোকে শিরচ্ছেদ করবো।
নিয়োজিত হয়ে বিরাট পরাস্ত করে যুদ্ধ। আজ তোমার বাহুতে কত শক্তি সঞ্চয় করেছ, তোমার যুদ্ধেই সাত আমি সারা জীবনের মতো মিটে বলো বিরাট। আমি শেষ করে ফেলব বিরাট। ওই নরকের কি নরকেই পড়ে থাক। মাই এনে কথা মতো দেবদাসকে উদ্ধার করে নিয়ে গেলাম আমার মায়ের সম্মুখে। কতক্ষণ হয়ে গেছে আমার জোরে গেছে দেবদাকে উদ্ধার করতে, কিন্তু মজুর এখন আসছে না কেন? তাহলে কি জোরে পারেনি সেই দেবদাসকে উদ্ধার করিতে? জরা মা গো দেখো না মা, তোমার কথা মতো আমি দেবদাসের উদ্ধার করে নিচ্ছি মা, কিন্তু আজ আমি দেবদাসের উদ্ধার করে নি কি বা লাভ তোমার কাছে করেছি তুমি বলতে পারো মা? সে বিরাট তো ভয়ঙ্কর মা গো, দেবদাসের মারতে সব শরীর রক্তে রাঙিয়ে দিয়েছে মা। তাতে বিরাটের সাথে বেটেনি মা গো, দেবদাসের নয়ন দুটি তুলে নিতে সেই বিরাট সে যে একটু দ্বিধাবোধ করেনি মা। পৃথিবী কাকে এনেছে আমার কাছে, পৃথিবী কাকে এনেছে আমার কাছে? আমি মা হয়ে সহ্য করতে পারছি না সন্তানের এমন অবস্থা। তুমি কোথায় গো? ওরে ভক্ত দেবদাস, ওঠো দেবদাস, তোমার স্থান আমার পাই নয়, তোমার স্থান আমারই বক্ষ মাঝে। একদিনই তোমার তরির মাঠে উঠেছিলাম বলি তুমি আমাকে লাঠি মারতে মারতে তোমার তরির মাঝে তোমাকে দূর দূরে করে দাঁড়িয়ে দিয়েছিলে। মনে পড়ে সেদিনের কথা, কিন্তু আজ তুমি প্রমাণ করে দিলে এই পৃথিবীতে পরম ভক্তর বনে কি সন্তান দেবদাস। ওই অহংকারী বিরাট তোমার নয়ন তুলে নিয়েছি, অনেকে চাবুকের প্রহরে করেছি, মা বলে তোর মুখ থেকে সরেনি, সর্বদাই শুধু মা মা বলে চিৎকারি করে গেছে। যদি চাপড়ে প্রহরে তোমার পৃষ্ঠে করেছি না বাবা, তোমারই পৃষ্ঠে পড়েনি, সব পড়েছে আমারই পৃষ্ঠে। কারণ এই পৃথিবীতে ভগবানের যে ভক্ত বড়, তাই তুমি আমারই কাছে বড়। তোমারই ভক্তি দিকে হয়েছে আমি সন্তুষ্ট, সন্তুষ্ট হয়ে অহংকারী বিরাট তোমার নয়ন তুলে নিয়েছি, আমি তোমার নয়নি আবার ফিরিয়ে দিলাম। মা গো তুমি কোথায়? আমি এবার দেখতে পাচ্ছি আমি কেন তো কি দাদা দাদা মা কই? আমি কেন দেখতে পাচ্ছি না? মা দেবদাসী, আমি তোমার সকল পাপ থেকে ক্ষমা করে দিলাম। দাড়ি মাঝি রাজত্ব যাতে কেড়ে নিয়েছিলাম আবার আমি সব কিছু ফিরিয়ে দিলাম। রাজত্বে ফিরে যাও, বিপদে পড়লে আমার নাম স্মরণ করলে চাকরি বিস্তার করি আমি তোমাকে দেখা দেব। বিদায় দেবদাস, বিদায় বিদায় দেবদাস, বিদায় বিদায় দেবদাসী, বিদায়। জরা ওই অহংকারে বিরাটকে আমি ছাড়বো না। কেন মা? তোমার কথা আমি গিয়েছিলেন বিরাটের পূজা আমরা তরে মহামানের বিরাট আমার ভক্তি পুষ্পাঞ্জলি মাত্রকে করেনি শিকার। পূজার বিনিময়ে কি করছে জানো জরা? তাকিয়ে দেখো আমারই বৃষ্টির দিকে। কি দেখছি মা গো? কেন তুমি অপমানিত হয়ে এসছো মা? কেন তুমি বিরাটের সামনে কি ভেঙে আসতে পারলে না মা গো? না জোড়া, একটু বার তুমি আমাকে আজ্ঞা করো মা গো। এই মুহূর্তে আমি বিরাটের উচিত শিক্ষা দিতে চাই মা। আমি যে বিরাটের উচিত শিক্ষা দিতে চাই মা। জোড়া
তুমি একা নাও, তুমি একা নাও, তুমি আমি আমার যত ব্যতিক্রম আছি নিজে বসে বিরাট যাচ্ছি মহামানে বিরাট অহংকারী তোর প্রচন্ড বিচ্ছন্ন করতে। তাই যদি হয় মা, যারা এই মুহূর্তে তোমার যত ব্যাধিগণ আছে তুমি সবাইকে ডাকো মা, এই মুহূর্তে তুমি ব্যাধিগণকে ডাকো মা। ব্যাধি ওটা কি আই ওরে আহিরি, ওই আমার সকলে ব্যাধি গণে ডাকি আই আহিরি, সকলে ব্যাধি গণে ডাকি আই। কোথায় আছো হাম বসন্ত এসো তারা করে ডাকি আই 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 সকল ব্যাধি আমার সম্মুখে ডাকি আই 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 সকলে ব্যাধি গণ ডাকি মা গো, তোমার ব্যাধিগণের কাছে তো বৃষ্টি গন্ধ বেরোচ্ছে মা, আমি যে সহ্য করতে পারছি না মা। যদি তোমার কোনো ব্যাধিগণ মা, ওর মুখ থেকে নাম আমি শুনতে চাই মা। শোনো ব্যাধিগণ, বলো তোমার নাম কি? আমার নাম হাম। হাম? তাই যদি হয় বলো তোমার কর্ম কি? আমার কর্ম শিশুদের গায়ে হই মায়েদের গুলি দেখতে বড় ভালোবাসি মা। চিতেছে এর চেয়েও জোর বড় ভয়ঙ্কর ব্যাধিগণ মা, ওর মুখ থেকে নাম আমি শুনতে চাই, ওর কর্ম কি বা আমি শুনতে চাই মা। শোনো তাহলে। শোনো ব্যাধিগণ, বলো দাদা, বলো তোমার নাম কি? আমার নাম শুনতে গেলে মায়েদের শঙ্খের ধ্বনি ও উলুর ধ্বনি। তোমার ব্যাধিগণ কি বলছে তুমি শুনতে পাচ্ছ মা? ওর বলছো না আমি শুনতে গেলে মায়েদের করতে হবে সংকেত ধ্বনি উলুধ্বনি, তারপর ওর নামও বলিবে মা গো। মায়েদের উদ্দেশ্যে বলছি একটিবার সংকেত ধ্বনি উলুধ্বনি করো, ওই ব্যাধির মুখ থেকে ওর নাম আমি শুনতে চাই। বলো তোমার নাম কি? তুমি তাহলে সেই বলো, তাই যদি হয় বলো, বলো তোমার কর্ম কি? আমার কর্ম হচ্ছে মায়েদের মুখে মুখে। সকালবেলা উঠে পাশি মুখে ছেলেদের বলে ওলা উঠা ওলা উঠা। আমি সেই ওলা উঠা, আমি তার গাছের মাথার উপরে থাকি। সেই করো তুমি। একবার বলে আমি ছেড়ে দিই, দুবার বলে আমি ছেড়ে দিই, তিনবারের মাথায় ওই ছেলেদের অঙ্গে আমি প্রবেশ করি। প্রবেশ করে একবার হল একবার কল তারপর 7 মণ কাঠের উপরে চাপিয়ে দিল। এই যে বড় ভয়ঙ্কর ব্যাধিগণ মাগো, এদিকে তুমি যদি বেশি নিয়ে যাও, সবাই যে ভয়াতঙ্কে সেই রুটে মাগো ধরতে ভেঙে চৌচির হয়ে যাবে মা। এই মুহূর্তে মাতা সন্তান মিলে এদিকে করিব গোলা এর প্রণীত মা। ঠিক বলেছি জোড়া, এই রূপে গেলে মহামানে বিরাট ও রাজ্যের লোকজন সবাই ভয় পালিয়ে যাবি। এ তুমি কড়াই পড়তে করে তুমি একটি ছাড়ার বোঝা বাদে কেমন ও শিবিরে পড়ু পড়ু হাজ গড়িরি গলি হাড়ির মালা দোলে। ও বেদি শান্ত হও, যাও বিরাট যাবে যাবে বেদি আমার সাথে যাবে তো যাবে তো যাবে বলেছি। চলো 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 ও শিবির ও বড় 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 ঘরে রে গলি হাড়ির মালা দোলে। শিবির ও বড় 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 ঘরে রে গলি হাড়ির মালা। আমি দামের কলাই করিল রে, কাল বসন্ত মেরে কলাই করিল রে, ওরে কুমড়োকে সে মেরে কলাই করিল রে, ফাটে মাসতে মেরে কলাই করিল রে, ওরে আমি দাম মেরে কলাই করিল রে, আমার ওলা উঠা মেরে কলাই করিল রে, আমার গলি হাড়ির মালা দোলে। শিবরে ও বড় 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 ঘরে রে গলি হাড়ির মালা দোলে। ও শিবরে ও বড় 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 ঘরে রে গলি হাড়ির মালা দোলে।
জানেরি কত লোকে কলাই পড়ি তুমি ছালারে বোঝা মাদো। হ্যাঁ মা, কত সুন্দর কত মনোরম কলায় পরিণত হয়েছে মাগো। কবস্তা কলায় ছেলা বেঁধেছি জানো মা? অবস্থা বেঁধেছে 3 বস্তা কলায় ছেলা হয়েছে মাগো। তোমাকে বাধ্য বললে মেয়েকে তুমি 3টি কেন বেঁধেছো জানো? তাহলে 3টি ছেলে বলছে আমাকে নিয়ে চলে সে বিরাট ডাকছি। আমি পারবো না মাগো। পারবে না? অতগুলো কলায় ছেলা আমি কেমন করে নিয়ে যাবো? ও যায় না? আমি পারবো না মা। এই পৃথিবীতে 3টি মস্তক কারে, আমার মাগো 3টি মস্তকগুলো জোড়ার শরীর, তাই 3টি ছাড়ে বড় তোমার ভাগে পড়ে গেছে বাবা। আমি পারবো না মা। পারবে না? এই আদেশ আমার কেউ না মা, এই আদেশ আমি পালন করতে পারবো না মাগো। আমি আসছি মা। যা যা, তুই জমিনে বাড়ি যা, যা তুই জমিনে বাড়ি যা, যা তুই জমিনে বাড়ি যা। ওরে ছাজে না নিবি তুই জমিনে বাড়ি যা, ওরে ছাজে না নিবি তুই জমিনে বাড়ি যা, যা জমিনে বাড়ি যা, যা জমিনে বাড়ি যা, যা জমিনে বাড়ি যা। আমি জানি মা, জানি তুমি কোনোদিন আমার সন্তানের চোখে দেখো নি মাগো। সত্যই তোমাকে সন্তানের চোখে দেখতে মাগো, তাহলে মা হই অমন করে কি সন্তানের অবশ্যই আমি করতে পারতাম মা। এই তুমি আমার সন্তানের মায়ের মহিমা বুঝতে পারলে না? বগু বাড়া ব্যথা নিয়ে অস্তি বাড়ি ঝরে কোথায় চলে যাচ্ছে তুমি? চলে যাচ্ছি মা। ওজোড়া জমির বাহন কি? মা হ্যাঁ বলো। জমির বাহন হলো মহিষ মাগো। জমির বাহন হলো মহিষ, তুমি তো পারবে না মহিষ তিনি চালে বোঝা আমাকে নিয়ে যাবে সে বিরাট ডাকছি। হাসি বলে বুঝি এই আমি বুঝতে ভুল করেছিলাম বলে তুমি মা হই কেন জেনে শুনে তোমার ভুল করছো মাগো। কেন? তুমি কি দেখতে পাচ্ছ না মা, রোদ্দুরে তাপে একবার যদি মহিষ নদী লড়াই নেমে যায় মা, সেখান থেকে মহিষ কিছুতেই উঠবে না। তোমরা বিরাট লজ্জাই যা হবে না মা। না, তুমি ঠিক কথা বলেছো। মহিষ তৃষ্ণা পাই, তৃষ্ণা বলে পুষ্করিতে লাভবি, পুষ্করিতে লাভলি আমার সব ছেলে ভিজে নষ্ট হয়ে যাবে। তোর উপায় কি জোড়া? উপায় কি আছে বলো? কেন তুমি চিন্তা করছো মা? কেন? আমি তোমার যুক্তিদাতা। আরে বলো। আমি তোমার বুদ্ধিদাতা। আরে বলো বলো। আমি বলে দেব কোন বাহনে যাবে তুমি। মৎস্যাধিপতি বিরাট রাজ্য মাগো, কত যুগ ধরে বড় বিখ্যাত তলা ফেঁকে করছে মা। তুমি যাবে ওই গাধু বাহনে বিরাট রাজ্য মা। গাধু, এই না হলে আমার সন্তান। ওরে পুত্র জড়াই আমার, তুমি আমার গর্বের সন্তান কি তুমি আমার গর্ভের সন্তান, যাকে নিয়ে গর্ব করা যায়। ওরে পুত্র জড়াই আমার, তাই যদি হয় তুমি গাধু কানতে যাও, মোর রক্তকে পাঠিয়ে দাও, আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে, আমি যাব সেই বিরাট রাজ্যে। আমি আসছি মা, আমি আসলাম মা। নায়ক মা থেকে বলছি মা, আজ আমার মা আজ বিরাট রাজ্যে পূজা দিতে যাবে মা, তাই তোমাদের বলছি মা, আলতা সিঁদুর শাড়ি নিয়ে আসলে মাঝে এসে মাকে এই মুহূর্তে সাজিয়ে যাও মা, মাকে সাজিয়ে যাও। আরে মা চলেছে বিরাট দেশে, আরে সিঁদুর পরাও ও মায়েরা, মা চলেছে বিরাট দেশে, সিঁদুর পরাও ও মায়েরা, মা চলেছে বিরাট দেশে। আরে বসে যত মায়ার মাসি, বসে যত মায়ার মাসি, সিঁদুর পরিয়ে যাও না আসি, মা চলেছে। আলতা সিঁদুর শাড়ি নিয়ে, আলতা সিঁদুর শাড়ি নিয়ে মাকে সাজিয়ে যাও না তোমরা, মা চলেছে। মায়ের কপালে সিঁদুর পরালে, মায়ের কপালে সিঁদুর পরালে, স্বামী সন্তান থাকবে সুখে, মা চলেছে। মায়ের স্মৃতিতে সিঁদুর পরালে, মায়ের স্মৃতিতে সিঁদুর পরালে,
নিজের সিঁদুর উজ্জ্বল হবে, মা চলেছে। সিঁদুর পরাতে গেলে মা, সিঁদুর পরাতে গেলে মা, মান্য দিতে হয় মায়েরা, মা চলেছে। ও মায়েরা, বাবু হাত মনে হাত বসা আছো, মাকে সিঁদুর পরার ইচ্ছা নেই? হ্যাঁ, সব উঠে এসো, দেরি তো হয়ে যাবে, একেবারে চলে এসো না। চলে এসো, চলে এসো, আমার পালা অনেক বাকি আছে মা। তোমাদের বলছি যে যেমন পারবেন